গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং। আমার মেয়ে গুড মর্নিং বলছে কিন্তু দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ আমি দেখছি। আমি অনেকক্ষণ আগেই উঠেছি, আমার মর্নিংটা অনেকক্ষণ আগেই হয়েছে, মানে মোটামুটি তখন 4:45 বাজে। হ্যাঁ 4:30 4:45 বাজে, তখনই অলরেডি মর্নিং হয়ে গেছে। আমি আমার ওই ব্যালকনিতে বসেছিলাম, ও ঘুমোচ্ছিল, কারণ স্বাভাবিক কালকে একটু বাইক জার্নি করে এসছে তো শরীরটা অনেকটাই বেশি টায়ার্ড ছিল। আজকেও একটু বেরোবার প্ল্যান আছে, দেখি কোথায় যাই। তো ভাবলাম যে ঠিক আছে একটু চা খেয়ে নিই। এবার চায়ের দোকানে গান বাজছিল, তাই আমি আর ভিডিও শ্যুট করিনি, কারণ খুব গান বাজলে তো কপিরাইট ক্লেম পড়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বিচের দিকেই আসি, একটু ঘুরি, একটু হাঁটাহাঁটি করি, দিয়ে আপনাদের সাথেও কথা বলি। তো সেই জন্য দেখি কোথায় যাই, কারণ বাইক নিয়ে এসেছি। আজ বাইক নিয়ে এসেছি বলে সুবিধে, আজ যেদিকে খুশি সেদিকে যেতে পারবো। তো প্রথমে ভেবেছিলাম বিচিত্রপুরে যাব, বাট বিচিত্রপুরের ডিস্টেন্সটা অনেকটাই বেশি। তো সেই জন্য ভাবলাম যে বিচিত্রপুরে যাবো না, এবং বিচিত্রপুরের যে দেখার জিনিসটা আছে, সেই দেখার জিনিসটা টাইমিংয়ের ওপর ডিপেন্ড করে, অ্যাকচুয়ালি জোয়ার ভাটার ওপর ডিপেন্ড করে। কারণ জোয়ার যখন থাকে, জল যখন এদিকে বেশি থাকে, তখনই একমাত্র ওই জিনিসটা দেখতে পাওয়া যায়, যেটা বিচিত্রপুরে দেখে ম্যানগ্রোভ অরণ্য। তো সেই জন্যই ওই জন্য বিচিত্রপুরে আর যাবো না বেকার। কারণ আমরা বুঝতে পারছি না কখন জোয়ার ভাটার ব্যাপারটা, সেই জন্য বেকার অনেকটাই জার্নি করে যেতে হবে। তাই আর বিচিত্রপুরে যাবো না, দেখি অন্য কোথাও যাব। তো যেখানেই যাবো সেখানেই আপনাদেরকেও নিয়ে যাব এবং দেখাবো। তো সকালবেলা ভালোই ভিড় আছে, হ্যাঁ লোকজনের, অনেকে প্রচুর লোক চানও করছে, কারণ জল অনেক নিচে আছে। এই যে প্রচুর লোক আছে, বসে সব ডাব টাব খাচ্ছে সকালবেলা। খাবো না, চা খেয়েছি। হ্যাঁ আমরা চা খেয়েছি, এখন ডাব খাবো না, পরে দুপুরবেলা যদি খাই তো খাবো। প্রচুর লোক আছে এবং প্রচুর লোক চানও করছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। কারণ বেলার দিকে ঢেউ অনেক বেশি থাকে যেহেতু, সেই জন্য বেলার দিকে চান করার পারমিশন নেই। এখন যেহেতু ভাটা আছে সেই জন্য চান করা যাবে। তো সেই জন্য আমি অলরেডি চা খেয়ে যখন আসছি বিচের দিকে, তো তখনই দেখি দুজন ভদ্রলোক আর কি চান টান করে, একা ভেজা পুরো চান টান করে যাচ্ছে। আমি বাবা এত সকাল সকাল চান করে ফেলছে, কিন্তু কিছু করার নেই, সমুদ্রে তো এরকমই হয়। তো সেই জন্য প্রচুর লোক চান টান করছে, দেখি ভালো লাগছে দেখতে। আর সানরাইজ যেহেতু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তাই সানরাইজের আর ভিডিও নেই আমার কাছে। আসতে তো সানরাইজের ভিডিও নেই। তো দেখুন কেমন চান টান করছে সবাই। বলে একটা হোটেল আছে, সেখানে জলখাবার খেতে এসেছি, ব্রেকফাস্ট করতে এসেছি। তো দেখি একটু দাম বেশি মনে হচ্ছে জিনিসপত্রের। হ্যাঁ পুরীর দাম হচ্ছে নিচ্ছে এখানে 20 টাকা করে, ঠিক আছে, 4 পিস 20 টাকা। আর হলে লুচি হলে 25 টাকা করে 4 পিস, মানে 4 পিস দেবে 25 টাকা, ঠিক আছে। তো দাম একটু বেশি হয়ে কিছু করার নেই, এখানে দাম বেশি নেবেই, ঠিক আছে। যাই হোক যা খাওয়া যাক। আর দেখি এরপর কী করতে পারি, দেখে যাই, যদি উদয়পুর যেতে পারি একবার যাবো, ইচ্ছে তো আছে। এবার দেখা যাক মেয়ে কী খেল দেখায়, আপনারা তো জানেনই মেয়ে কী খেল দেখায়, দেখা যাক কী হয়। পারিজাত হোটেলের আশেপাশে অনেক হোটেল আছে, এটা পারিজাত থেকে এসেছি, আশেপাশে অনেক হোটেল আছে, পূর্বাশা আছে বা আরও অনেক অনেক হোটেল আছে। যেখানে ইচ্ছে এখানে এসে যেখানে ইচ্ছে খেতে পারেন, থাকতে পারেন, কোনো সমস্যা নেই, মানে থাকতেও পারেন, কারণ এই সমস্ত হোটেলের ওপরে থাকার জায়গাও রয়েছে, ঠিক আছে। তো চলুন তাহলে আগে খাওয়া দাওয়া করে নিই,
আর এই ব্রেকফাস্টটা দিলে আপনাদের দেখাবো কী নিয়েছি, ঠিক আছে? চলুন। তো অ্যাকচুয়ালি এখানে বেশিরভাগ রেস্টুরেন্ট যেগুলো নিচে আছে, পূর্বাশা বলুন, পারিজাত বলুন, আরও বিভিন্ন রেস্টুরেন্ট যেগুলো আছে, প্রত্যেকটা রেস্টুরেন্টের ওপরেই কিন্তু থাকার ব্যবস্থা আছে, কিন্তু গাড়ি পার্কিং নেই। যারা বাসে করে আসছে তারাই একমাত্র থাকার সুবিধা এটা পাবে, এবং আশা করছি ভাড়া হয়তো তুলনামূলক কম, যেহেতু গাড়ি পার্কিং বা বাইক পার্কিংয়ের ব্যবস্থা নেই। তো সেই জন্য অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড অনেক বছর আগেই, মানে তখন আমার বিয়েও হয়নি, তারও অনেক আগে, তার বন্ধুবান্ধব মিলে একবার এসেছিল এই পারিজাত হোটেলে, এই ওপরে ছিল। হ্যাঁ, রাত্রিবেলাতে এই ছাদের ধারে কার্নিসের ওপর বসে বসে সব গল্প হচ্ছে, মানে পেছন দিক কার্নিসের দিকে পেছন করে বসে বসে গল্প হচ্ছে, রাত্রিবেলা সমুদ্র দেখতে দেখতে, সমুদ্র দেখা যায়। তো এত হর্নের আওয়াজ শুনে শুনে কান ব্যথা করছে, যা কিছু করার নেই। এখানে এরকমই সারা রাত্রির বাস যাচ্ছে, সারা রাত্রির হর্নের আওয়াজ। আর এখানকার সব চায়ের দোকানগুলো, বাইরে চায়ের দোকানগুলো সারা রাত্রি খোলা থাকে, যেহেতু সারা রাত্রির গাড়ি আসে, বাস আসে, সেই জন্য। আমি বসেছিলাম, দেখলাম 4:30টার সময় একটা বাস ঢুকলো। আমি বাবা, 4:30টার সময় তো কোনো হোটেলে এন্ট্রি দেয় না, 4:30টার সময় কীভাবে আসে আমি জানা নেই ঠিক, কারণ আমি কোনোদিন বাসে করে আসিনি। একবার ট্রেনে করে এসেছিলাম ফ্ল্যাটে সব বন্ধুবান্ধব মিলে, আর এবারে এলাম আমরা বাইকে করে। তো সেই জন্য জানি না বাসে এত ভোরবেলায় এসে কোথায় থাকার ব্যবস্থা কীরকম কী আছে, হয়তো থাকতে দেয়, নিশ্চয়ই কিছু ব্যবস্থা আছে, তবেই না আছে বাসে করে যারা। হ্যাঁ, তো সেই জন্য তো দেখি খাওয়া দাওয়া কখন দেয়, খাওয়া দাওয়া দিচ্ছে যখন তখন দেখাবো কত বড় লুচির সাইজ। ও এসে গেছে মনে হয় আমাদের খাবার, দাঁড়ান দেখাচ্ছি। এই যে লুচির সাইজ বেশ বড়ই আছে, আর এই যে তরকারি, কিসের তরকারি দেখছি জানি না, এমনি বোধহয় আলু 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 আর ডাল, ডাল মনে হচ্ছে ছোলার ডাল বোধহয়। এই যে ছোলার ডাল মনে হচ্ছে দেখে, আলু ছোলার ডালের তরকারি, মানে ছোলার ডাল অ্যাকচুয়ালি আলু দিয়ে বোধহয়। তো এই হলো লুচির সাইজ। আমরা এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু বেরোবার প্ল্যান আছে, দেখি কত কী করতে পারি। ওকে, তো খাওয়া দাওয়া করে নিই। এই যে আমার বর রেডি হচ্ছে তার বাহনকে নিয়ে, যে বেরোবে বলে ঘুরতে, একটু পরিষ্কার টরিষ্কার করেছে। আর এটা আপনাদেরকে জানিয়ে দিই, এটা গাড়ি প্লাস বাইকে যেটা নিয়ে আসবে সেটা পার্কিংয়ের জায়গা, খুবই বড় জায়গা আছে মোটামুটি। হ্যাঁ, কারণ আমরা একবার গাড়ি নিয়ে এসেছিলাম অনেক বছর আগে, প্রায় 4 বছর আগে, তখন গাড়ি আমরা এখানেই রেখেছিলাম। তো ওই জন্য এই টেনশান করছে যে কাকে হেগে দেবে বোধহয় মাথায়, সেই টেনশান করছে। তো পায়ে তো হাওয়াই চপ্পল জড়িয়েছি আমরা, কারণ জুতো পরে অসুবিধা আছে, সমুদ্রে যাবো উদয়পুরে, ওখানে জলে নামতে গেলে জুতো পুতো ভিজে যাবে বেকার, ওই জন্য হাওয়াই চপ্পল পরেই যাচ্ছি। আর হেলমেটও এক্সট্রা ক্যারি করতে হবে, কিছু করার নেই, কারণ রোদ্দুরটাও তো আছে, সেই জন্য। এই যে তুমি কিছু বলো। আরে গাড়িতে ভর্তি ঝুল পড়ে গেছে, একদিনে এত ঝুল কী করে পড়লো কে জানে। গাছের পাতা পড়ে ঠিক আছে, ঝুল পড়ে গেছে, কি অবস্থা। এই যে রেডি সেডি গো হচ্ছে, এখানটা দাঁড়া, এইদিকে দাঁড়া, এখানটা দাঁড়া। রেডি সেডি গো হচ্ছে। রান্না করবো আমি, রান্না এইখানে রাস্তাটা অ্যাকচুয়ালি খুব ব্যস্ত, তাই একটু ভালো করে দেখে চলতে হয়, নাহলেই ভীষণ প্রবলেম হয়ে যাবে। হাই রোড, বড় বড় বাস টাস যায় ইত্যাদি ইত্যাদি। তো আমরা যাচ্ছি। এই যে পাশে খুব সুন্দর গাছপালা খুব আছে এখানে, এইটাই হলো ঝাউবন বোধহয়। এসে দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে, আগে একটু উদয়পুরটা ঘুরে আসি, তারপরে এসে দেখাবো। প্রচুর গাছপালা, খুব ভালো লাগছে দেখে, কিন্তু ঢুকতে দেয় কিনা সেটাই বুঝতে পারছি না।
বন্ধুরা, আমরা এখন এগিয়ে চলেছি উদয়পুর বিচের দিকে। আমরা ঠিক করেছিলাম সকালে উদয়পুর বিচে যাব। তো এই রাস্তাটা খুবই সুন্দর, দুপাশে দেখো ত্রিফলা লাইট লাগানো রয়েছে। রাতেও চালাতে খুব ভালো লাগে, সকালে তো চালাতে খুবই ভালো লাগে। কিন্তু এরপরে যে রাস্তাটা আসছে সেটা হচ্ছে দীঘা স্টেশনের রাস্তা, সেই জন্য খুবই কনজাস্টেড এবং খুবই ভিড়ভাড়টা রয়েছে। ডান দিকে দেখো দীঘা স্টেশন, যারা ট্রেনে করে আসবে তারা অবশ্যই এখানে নেবে। এখান থেকে টোটো, অটো, ট্রলি এসব পেয়ে যাবে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তো বন্ধুরা, এগিয়ে যাচ্ছি উদয়পুর বিচের দিকে। ভীষণই সানি ওয়েদারটা ছিল, সেই হিসাবে বেশ গরমও ছিল। আর এখানটা হলো নিউ দীঘা বাস স্ট্যান্ড, তাই এখানে প্রচুর ধরনের রাস্তায় মানে স্ট্রিট ফুড আছে। ব্রেকফাস্ট করতে পারে, বাস থেকে নেবেই ডাইরেক্ট খাবার দাবার খেতে পারবে। এছাড়া লাঞ্চেরও ব্যবস্থা আছে, বাস মর্নিংয়ে যেহেতু সেই হিসাবে আমি ব্রেকফাস্টের কথাটাই ফার্স্টে বলছি। এছাড়া ডাব, আখের রস সব কিছুই অ্যাভেলেবেল আছে। অর্থাৎ সামারে যারা যাচ্ছ তারা ভীষণভাবে এই ব্যাপারে খুব কেয়ারফুলি হবে, ভীষণভাবে ঠান্ডা খাওয়ার চেষ্টা করবে, ডাব বা আখের রস খাওয়ার চেষ্টা করবে, তাদের শরীরটা অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। আর বাঁ দিকেও প্রচুর ধরনের দোকানপাট আছে, এই যে দেখতেই পাচ্ছ প্রচুর ধরনের দোকানপাট আছে খাবারের, মানে আর রিজনেবল প্রাইসের মধ্যেই সমস্ত কিছু আছে। আর নিউ দীঘার দিকে আরও বেশি এগোচ্ছি আর কি। আর নিউ দীঘা নিয়ে খুব শীঘ্রই একটা ব্লগ আসতে চলেছে। নিউ দীঘায় আমার যাওয়ার খুব ইচ্ছা আছে, যে নিউ দীঘার হোটেল রিভিউ তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা আছে। নিউ দীঘা আমি কোনোদিন যাইনি, ব্লগ তুলতে যাইনি। একবার আমি নিউ দীঘা ঘুরতে গেছি, বাট তখন আমার ইউটিউবে চ্যানেল ছিল না। তো সেই হিসাবে নিউ দীঘা শেয়ার করার খুব ইচ্ছা আছে তোমাদের সাথে। তো দেখা যাক কবে হয় সেটা। আর এই দিকে দেখো ভীষণই সুন্দর, মানে এখানে সুন্দর একটা মূর্তি মতো করা আছে, কিন্তু এটা ঘাস দিয়ে তৈরি করা, একদম ন্যাচারাল আর ভীষণই সুন্দর দেখতে, মানে ফটোশ্যুট করার জন্য একদম পারফেক্ট। ভীষণ ভালো লাগছে দেখে। আর সামনে বাস যাচ্ছে, কিছুতেই রাস্তা দিচ্ছে না, বাস পুরো রাস্তাটা জুড়েই যাবে। বাইক সামান্য একটা সরু বাইক, সেটাকে মানে যাওয়ার রাস্তা দিচ্ছে না। আর ডান দিকে যে পাঁচিল ঘেরা জায়গাটা দেখছো তোমরা, সেটা হলো অমরাবতী পার্কের পেছন দিক। তো তোমরা যদি সামারে কেউ ঘুরতে যাও দীঘা মন্দারমণি, দীঘা, তো অমরাবতী পার্কে বিকেলের দিকে যাওয়ার চেষ্টা করো, তাহলে অনেক বেশি আরাম করে ঘুরতে পারবে। এখানে প্রচুর ধরনের অ্যাক্টিভিটি আছে, বোটিং করার ব্যবস্থা আছে, রোপওয়ে আছে, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। আর খুব রিজনেবল প্রাইস আছে, কারণ আমি আগে চড়েছি অনেক বছর আগে, তখন মেয়ে আরও অনেক ছোট ছিল, তখন চড়েছিলাম, তো বেশ ভালো লেগেছিলো। তো তাদের বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে আশা করছি। তো এখানে নিউ দীঘার এখানে প্রচুর সুন্দর সুন্দর হোটেল আছে, দেখতেই পাচ্ছ রাস্তার ওপরে, ভীষণ সুন্দর সুন্দর দেখতে। আমি জানি না প্রাইস কত, নিশ্চয়ই একদিন শেয়ার করবো তোমাদের সাথে, যাতে তোমাদের হেল্প হয়। আর এদিকে বাঁ দিকে চলে গেছে নিউ দীঘা সি বিচ। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর হোটেল আছে, ভীষণ সুন্দর সুন্দর দেখতে। আমার খুব মানে ইচ্ছা আছে, ভীষণভাবে ইচ্ছা আছে নিউ দীঘায় গিয়ে একটা শ্যুট করা, দেখা যাক কবে হয়। আর ভীষণ গরম লাগছিল বাইকে, ভীষণ রোদ্দুর, দেখতেই পাচ্ছ একদম ছায়া পড়ছে না, এত রোদ্দুর। মানে বাইকে করে গেছি, মানে জাস্ট সেদ্ধ হয়ে গেছি বলতে গেলে। ভীষণ রোদ্দুর, ভীষণ কষ্ট হয়েছে। অতএব আমি বাইক রাইড করি না জেনারেলি, তোমরা সকলেই জানো, শখে একবার গেছিলাম যাতে তোমাদের ভালো লাগে। তো বাট ভীষণ কষ্ট হচ্ছিলো। উইন্টারে গেলে হয়তো বেটার হতো, সামারে গেছিলাম, একটু সামার ছিল তখন, আর ভীষণ কষ্ট লাগছিল। অ্যাকচুয়ালি এটা ওল্ড ভিডিও, আমার ওল্ড ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি কপিরাইট পড়ে গেছিলো, সেই হিসাবে ওল্ড ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছে দীঘা বিজ্ঞান কেন্দ্র, বাঁদিকে যে গেটটা দেখতে পাচ্ছ সেটা হলো দীঘা বিজ্ঞান কেন্দ্র। এখানেও বাচ্চাদের নিয়ে আসতে পারো, অনেক কিছু দেখবার জিনিস আছে। আমি কোনোদিন যাইনি অবশ্য, বাট শুনেছি, অন্যান্য ব্লগে দেখেছি। আর এখানে চলে গেছে বাঁদিকের রাস্তাটা ঢেউসাগরের ব্লগ আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, যারা দেখোনি তারা অতি অবশ্যই দেখে নেবে। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান দিয়েও তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। ভীষণই সুন্দর জায়গা ঢেউসাগর, জায়গাটা ভীষণ সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। কিন্তু উইন্টারে আসলে ভালো লাগবে। আর সামারে যদি আসতে চাও দুপুরের পর আসো, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। কখনই সকালে প্ল্যান করো না, কারণ সেদ্ধ হয়ে যাবে জাস্ট।
আর ভীষণ মসৃণ রাস্তাটা। নিউ দীঘার পর থেকে রাস্তাটা খুবই ফাঁকা আছে, কারণ ওখানে অত বেশি হোটেল নেই যেহেতু, সেই হিসেবে রাস্তাটা খুবই ফাঁকা বেশি। ওল্ড দীঘা থেকে আপ টু নিউ দীঘা অবধি জায়গাটা খুবই কনজাস্টেড। ওই যে বাসের পিছু ছেড়ে চলে এসেছি আমরা, রাস্তা পুরো ফাঁকা। বন্ধুরা, সামনে একটা চেকপোস্ট আছে, এই জায়গাটায় চেকপোস্ট আছে। এটা অ্যাকচুয়ালি দীঘা আর উড়িষ্যার বর্ডার। আর দীঘা উড়িষ্যার বর্ডারটায় খুব চেকিং চলে, তখন সেই মুহূর্তে চলছিল না, বাট চেকিং চলে। অতএব যারা গাড়ি বা বাইক নিয়ে আসছো রাইড করতে, তারা অতি অবশ্যই গাড়ি বাইকের পেপার ঠিকঠাক রাখবে, নাহলে কিন্তু পুলিশে কেস দিতে পারে। এটা একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখলাম। আর দীঘা আর উড়িষ্যার যে বর্ডার থেকেই ঠিক বাঁ দিকে রাস্তাটা ঢুকে গেছে উদয়পুর বিচের দিকে। আর এখানে কত টোটো অ্যাভেলেবেল আছে। এখানে এইদিকে যারা হোটেল রিসর্ট নিয়েছো থাকার জন্য, তারা এই টোটো করে অনায়াসেই কিন্তু যেতে পারবে উদয়পুর বিচে। আমরা এখন যাচ্ছি উদয়পুর বিচের দিকে। ভীষণই মসৃণ রাস্তাটা, খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফাঁকা রাস্তাটা। কারণ ফাঁকা আমি এই কারণে বুঝতেই পারছি, কারণ প্রচুর রোদ্দুর ছিল বলে, তখন রোদ্দুরে কটকটানি, রোদ্দুরে কেউ ঘুরতে যাবে না, সেই হিসাবে বোধহয় ওই জন্যই ফাঁকা ছিল। হয়তো বিকেলের দিকে সবাই বেরোবে, মানে দুপুরে লাঞ্চ ফাঞ্চ করে নিয়ে 3টে নাগাদ তখন বেরোবে আর কি। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি উদয়পুর বিচের কাছেই। দেখতেই পাচ্ছ প্রচুর গাড়ি পার্কিং করা আছে এখানে, বিভিন্ন জায়গায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। বাইক পার্কিং লেগেছিল 10 টাকা করে। বাইক পার্কিংয়ের জায়গা ভেতরে মাঠের মধ্যে ডান দিকে ভেতরে মাঠের মধ্যে তোমরা বাইক পার্কিং করতে পারবে। ওই কথাবার্তাই চলছে, কোথায় পার্কিং হবে এই নিয়ে কথাবার্তা চলছে। এছাড়া বাঁ দিকেও পার্কিংয়ের ব্যাপারে কথাবার্তা বলছিল। হ্যাঁ বন্ধুরা, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এখানে যে এরা যারা আমাদের সঙ্গে কথা বলছে, তারা কিন্তু অরিজিনাল পার্কিংয়ের লোক নয়। এরা এমনি বলে দিচ্ছে যে আপনি বাঁ দিকে রেখে দিন, ডান দিকে রেখে দিন, এরকম বলে দিচ্ছে। কিন্তু এটা কিন্তু গাড়িটা তোমাদের সেফ নাও থাকতে পারে, ঠিক আছে। একটু এগিয়ে গিয়ে ডান দিকে একটা পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেখানে দীঘা কর্পোরেশন থেকে পার্কিংয়ের ব্যবস্থা করে দিয়েছে। তো সেইখানে গিয়ে তোমরা পার্কিং করবে। এই বাঁ দিক ডান দিক কোনো জায়গায় গিয়ে কিন্তু পার্কিং করবে না। একটু এই জায়গাটায় গাড়িটা দেখছো, এর উল্টো দিকে একটা পার্কিংয়ের জায়গা ছিল, কিন্তু সেটা বহুদিন আগে ছিল, কিন্তু এখন সেই পার্কিংয়ের জায়গাটা তুলে নিয়ে আরও সামনের দিকে করে দিয়েছে। যেটা দীঘা কর্পোরেশন থেকে যেটা করেছে, সেইখানেই কিন্তু মানে পার্কিংটা করবে তোমরা। এই অনেক লোক আসবে, তোমাদের প্রভোগ করতে আসবে যে না এইখানে পার্কিং করুন, এখানে পার্কিং করুন, 10 টাকা 20 টাকা কামাইয়ের জন্য অনেকেই আসবে, কিন্তু সেটা কিন্তু ঠিক করে রাখবে তোমরা, মানে সেফ থাকবে তোমরা। এরকম মানে গাড়িটা এদিক ওদিক রাখবে না, হয়তো গাড়ি প্রবলেম হলেও হতে পারে। তো এটাই ইনফরমেশন তোমাদের সঙ্গে দেওয়ার ছিল।
উদয়পুর বিচে সকলেই আসে একটু খাওয়া দাওয়া করতে, অ্যাকচুয়ালি মাছ ভাজা, অনেকে ড্রিঙ্ক করে, অনেকে হুক্কা নেয়, বিভিন্ন রকম মানে খাওয়ার অপশান আছে, তোমরা নিতে পারো। বিশেষ করে ইয়াং জেনারেশান বা সব ছেলে বন্ধুরা গ্রুপে যারা যায় তারাই বেশিরভাগই করে দেখেছি। আর ফ্যামিলি নিয়ে গিয়েও তোমরা ভালোভাবে বসে মাছ ভাজা খেতে পারবে, কোনো অসুবিধা নেই সেখানে। তো বন্ধুরা, ব্যাপারটা যেরকম আমার ওয়াইফ বললো যে ফ্যামিলি নিয়ে গিয়ে বসে খেতে পারবে, সব কিছু ঠিক আছে, কিন্তু এটা আগে করা যেত। এখন যে প্রবলেমটা হয় আমি যেটা দেখেছি, মানে বিচে বসে ড্রিঙ্কস করে মানে একদম বিভিন্ন ধরনের বাওয়ালি করতে থাকে, খুব খারাপ ব্যবহার করতে থাকে লোকের সঙ্গে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতে থাকে, একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করে। তো সেইখানে গিয়ে বন্ধুবান্ধবের সঙ্গে তো তবু একরকম, কিন্তু যদি তোমরা ফ্যামিলি নিয়ে যাও সেখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়। তো সেটা একটু দেখে নেবে তোমরা, বাকি তোমরা নিজেদের মতো এনজয় করো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেটা বললো দেবেশ একদমই ঠিক কথা, সেটা খুব কেয়ারফুলি হ্যান্ডেল করবে যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছ তাদের ক্ষেত্রে বলছি, বা যারা কাপেল যাচ্ছ বিশেষ করে তাদের ক্ষেত্রেও বলছি, কারণ কাপেলরা একদমই একা যেহেতু, সেই হিসেবে আরও বেশি এটা টেন্ডেন্সি থাকে। সো এনিওয়ে, এটা একটা ছোট্ট ইনফরমেশান তোমাদের দিয়ে রাখলাম। আর এছাড়া দেখো বিচটা কত বড়, উদয়পুর বিচটা। এছাড়া এখানে আরও অনেক কিছু অ্যাক্টিভিটি আছে। উদয়পুর বিচে অ্যাক্টিভিটি আছে বলতে প্রথমত আছে বাইক রাইড করা। এখানে মানে পয়সা দিয়ে তোমরা বিভিন্ন ধরনের বাইক, যেটা তোমাদের কমফোর্টেবল বাইক, বিভিন্ন ধরনের বাইকের অপশান আছে, স্কুটির অপশান আছে, ছেলে মেয়ে সকলেই নিতে পারবে। যারা মেয়েরা স্কুটি চালাও তারা স্কুটি চালিয়ে মানে বিচে একটা আলাদা রকমের একটা মানে আনন্দ উপভোগ করতে পারবে, ফটোশ্যুট করতে পারবে, ভিডিও শ্যুট, রিল করতে পারবে, রিল বানাতে পারবে ইনস্টাগ্রামে। ভীষণ ভালো জায়গা। আর এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে, সেগুলো হলো বোটিং আছে, মানে বোট বলতে স্পিড বোট, যেটা স্পিড বোট আছে, বাইক আছে মানে জলের ওপর, ওয়াটার বাইক, এমনি বাইক নয়, এমনি বাইক তো আছে, এটা বালির ওপর, আর ওয়াটার বাইকও আছে। আগে নাকি প্যারাগ্লাইডিংই হতো, সেটা বন্ধ হয়ে গেছে এখন কোনো একটা অসুবিধাজনিত কারণে। এছাড়া প্রচুর বসার জায়গা তো প্রচুর রয়েছে। আর এখানে আমার হাজব্যান্ড কথাটাকে মিউট করে দিয়েছি, তার কারণ এখানে গান বাজছিল, সেই হিসাবে কথাটা মিউট করে দিয়ে আমি নিজের মতো করে আরেকবার আমরা বলে দিচ্ছি তোমাদেরকে, যাতে তোমাদের হেল্প হয় আর আমাদের কপিরাইটও না পড়ে। দেখো আইসক্রিমের গাড়ি যাচ্ছিলো আর আমার মেয়ে বায়না করছিলো আইসক্রিম খাবো, কিন্তু এই রোদ্দুরে ঘুরে আইসক্রিম খাওয়াটা একদমই সেফ নয়, তো সেই হিসাবের জন্য আইসক্রিম আমি একদমই কিনে দিইনি। এছাড়া বাচ্চাদের ওই যে রিমোট কন্ট্রোল কারও আছে বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য, যারা চাপতে ইচ্ছুক তারা চাপতে পারবে। এছাড়া ভীষণ মানে এমনি খুব ভালো, ছাওয়াতে বসে খুব ভালো লাগবে, কারণ খুব ভালো হাওয়া দিচ্ছিল। রৌদ্রে না বসে ছাওয়াতে, যারা ওই ছাউনি মতো চাঁদোয়া টাইপের ঘটানো আছে, সেখানে বসে তোমরা মাছ ভাজা খাও, ড্রিঙ্ক করো, হুক্কা নাও, যা ইচ্ছা করো, কিন্তু একটু সেফটি সবার সাথে, মানে কারোর অসুবিধা করে নিজের আনন্দ উপভোগ করতে যেও না, তাতে কিন্তু কারোরই ভালো হবে না, নয় নিজেদের ভালো লাগবে না বাইরে আদার্স পাবলিকের ভালো লাগবে। অর্থাৎ সবার সাথে সবার এটা অ্যাডজাস্টমেন্টটা বজায় রাখার চেষ্টা করো, যাতে কারোরই প্রবলেম না হয়, মানে তোমার আনন্দ যেন অন্যের দুঃখের কারণ না হয়ে দাঁড়ায় বা অসুবিধার কারণ না হয়ে দাঁড়ায়। তো অনেক কষ্টে অনেক এগিয়ে গেছি, তারপর সমুদ্রের দেখা পেয়েছি, কারণ উদয়পুর বিচে সেই মুহূর্তে জলটা অনেক দূরে ছিল, না হলে কিন্তু খুবই কাছে। আরও অনেকবার আমরা উদয়পুর বিচে আগেও গেছি, বাট তখন অনেক কাছে জল ছিল, একদম মানে চেয়ারে বসে মাছ ভাজা খাচ্ছি, চেয়ার মানে বালিতে ঢুকে যাচ্ছে, এত বারবার জল আসছে, এরম টাইপের মানে সেবারে ফিলিংস পেয়েছিলাম। বাট এবারে কিন্তু অনেক দূরে ছিল বিচ, সেই হিসাবে অনেকখানি হেঁটে যেতে হয়েছিল। আর বিচটা, আর সমুদ্রটাও খুব শান্ত হয়ে রয়েছে, অন্য সময় সমুদ্র আরও উত্তাল দেখেছি আমরা, উদয়পুর বিচের ক্ষেত্রেই বলছি, বাট সেই সময় শান্ত ছিল। জাস্ট এনজয় করো তোমরা ভিডিওটা।
হর্স রাইডিংয়ের ব্যবস্থাও এখানে করা আছে উদয়পুর বিচে। যারা হর্স রাইডিং করতে চাও বিচের ওপর তারা করতে পারো। এখানে হর্স রাইডিং করতে পয়সা নিচ্ছে 50 টাকা করে। আর এছাড়া তোমরা যদি ফটোশ্যুট আলাদা করতে চাও, হর্স রাইডিং করবে না ধরো শুধু ফটোশ্যুট করবে, তার জন্য লাগবে 20 টাকা করে পার হেড। আর এছাড়া তোমরা হর্স রাইডিং করতে বেরিয়ে একই সাথে ফটো শ্যুট করতে পারবে, ভিডিও শ্যুট করতে পারবে, সমস্ত কিছু করতে পারবে 50 টাকা করে। হাঁপিয়ে গেছি, পারবে না। এবার শুয়ে পড়বে বিচের ওপর। ও এখন হইক করবে বলে ব্যস্ত, দাদা পাচ্ছে ওই জন্য। এটা হইক করার জিনিস বলুন, হেলমেটটা ওই দে বাবা কি অবস্থা। এটা হইক করে না, এটা মাথায় পড়ে, মাথায় পড়ে। তুই জানিস না শয়তান? মাথায় পড়ে, এটা পড়িয়ে দিই তোকে। পরিদা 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 মাথায় পড়ে নে, মাথায় পড়ে নে। মাথায় পড়। পর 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 এই ছবি তুলবো, ছবি তুলবো, পর পর এইদিকে তাকা, আমার দিকে তাকা। এই চাঁদের দেশের মানুষ। চাঁদে যাবে আমার মেয়ে। হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার হোটেলের অপোজিটেই আম্রপালি বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আজকে দুপুরে লাঞ্চ করব। তো এখানকার প্রাইস খুব রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়। তো আমি যে অর্ডার দিয়েছি মাছটা, আমি অর্ডার দিয়েছি আমার জন্য কাতলা মিল, আমার মেয়ের জন্য এক্সট্রা 1 পিস রুই মাছ, আর ও অর্ডার দিয়েছি চিকেন থালি। এখানে মিল সিস্টেমেই সব কিছু আছে। মোটামুটি কাতলা থালি 120 টাকা করে, আর রুই থালি হলো 90 টাকা করে, এগ থালি হলো 80 টাকা, আর ভেজ মিল বোধহয় 70 টাকা, এরমই দাম আছে। রিজনেবল প্রাইসই আছে, এবং খাবার কোয়ান্টিটি কী দিচ্ছে সেটা আপনাদের দেখাবো। খাবারটাকে দিয়ে যাক, তারপর দেখাবো। তো আমি এর আগে অনেকবার খেয়েছি এখানে খুব ভালো খাবার দাবার, কোয়ালিটি খুব ভালো, সেই জন্যই আমি আজ এখানে খাচ্ছি। আমার খাবার আসলে আমি দেখাবো। আমার খাবার এসে গেছে, ভাত, পাঁপড় ভাজা, এটা ডাল, এটা পোস্ত, এটা ধোকার তরকারি, 1 পিস ধোকা আলু দিয়ে ঝোল, আর এটা আমার কাতলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর ওরও তাই একই সেম আছে, ও শুধু এক্সট্রা চিকেনটা নেবে। চিকেনটা আসলে আমি দেখাচ্ছি আপনাদেরকে ও কী কী নিয়েছে। এই যে চিকেন মিল নিয়েছে, যেটা চিকেন এই যে 3 পিস আছে, ঝোল আছে, আলু নেই কারণ তরকারি তো সব রকম আছেই এক্সট্রা। এই যে ও ধোকার তরকারি, আর এটা আমি ভুল করে পোস্ত বলে ফেলেছিলাম, এটা পোস্ত নয় শুক্তো। আর ডাল, ভাত, পাঁপড় ভাজা সবই আছে। ও খিদে পেয়েছে এখন, তার ওই জন্য খাচ্ছে। এবং খাবার কোয়ালিটি কেমন তুমি বলো? কোয়ালিটি খুবই ভালো, আমার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমরা আগেও বহুবার এই হোটেলে খেয়েছি, কোয়ালিটি মারাত্মক। ঠিক আছে, যদি দীঘায় আসেন আম্রপালিতেই খাবেন, এটা সাজেস্ট রইল আপনাদের জন্য।
সত্যি খুব সুন্দর খাবার দাবার, খেয়ে মন ভরে যাবে, পরিষ্কার কথা। ঠিক আছে, আমি সব মানে আমার খিদে পেয়েছি, আমি আর লোক সামলাতে পারছি না, আমি খেয়ে নিচ্ছি, পরে কথা হবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবং এখানে আমি একটা মিস্টেক করেছি, মিস্টেকটা হলো তাই জন্য একবার বলে দিচ্ছি আপনাদেরকে, ওই ভিডিওটা আলাদা করে শ্যুট করতে করিনি আর কি ওখানে। সেটা হলো এদের বেলানিবাস হোটেলটার আরেকটা হোটেল আছে, মানে আরেকটা পার্ট আছে, সেটা হলো শঙ্করপুরে। শঙ্করপুরেও হোটেল বেলানিবাস বলে একটা আছে জায়গা, এদেরই একটা ব্রাঞ্চ। তো সেটার ইনফরমেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ভিডিওর এতেও লিখে দেবো যে কার কিরম রেট আছে না আছে, পুরো ডিটেলস দিয়ে দেবো, তারও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যারা যদি কেউ চান যে হ্যাঁ শঙ্করপুরে গিয়ে থাকতে, সেখানে গিয়েও আপনারা সময় কাটাতে পারেন। থাকতে পারি। শঙ্করপুরে থাকাটা ভালো হবে বলে মনে হচ্ছে না আমার, কেন শঙ্করপুরে লোকজন যায় খুব কম, এছাড়া ওখানে ট্রান্সপোর্টেশন ভালো নেই, আর খাবার দাবার দোকান ভালো নেই, ওষুধপত্রের দোকান ভালো নেই। মেনেই দুটো জিনিসই মানুষের দরকার হয়, ওষুধপত্র, খাবার দাবার, এগুলো মানুষের দরকার হয়। তো সেই কারণে আমার মনে হয় দীঘাতে থাকাই ভালো। এতে যেহেতু দু জায়গায় হোটেল আছে, দীঘা আর শঙ্করপুর, দীঘাতে থাকাই বেটার বলে মনে হয়। তবে আপনি দিয়ে দেবো, আপনাদের ইচ্ছে হলে শঙ্করপুরে থাকতে পারেন। অ্যাকচুয়ালি দীঘাতে থেকে লোকে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি এসব জায়গায় ঘুরতে যায়। তাও এখন মন্দারমণিতে প্রচুর লোক আসতে যাচ্ছে, অনেকটা লোক অ্যাভেলেবেল হয়েছে। লং টাইম আগে ওই ওয়েন্ট দেয়ার ওয়াজ নো বডি, ঠিক আছে, কেউ ছিল না সেখানে, আমরা একাই গেছিলাম। এবং দেয়ার ওয়াজ নো ওয়ান ইন দ্য বিচ, সমুদ্র, ওকে, সি বিচ। তো সেই জন্য ওখানে এখন অনেকটা অ্যাভেলেবেল হয়েছে, অনেক লোক যাচ্ছে আসছে। মেনলি ট্রান্সপোর্টেশনটা ওখানে একটু অ্যাভেলেবেল কম আছে, ঠিক আছে। চালুখালা রোড থেকে অনেকটাই ভেতরে ঢুকতে হয়, 5 কিলোমিটার মোটামুটি ভেতরে ঢুকে তারপরে হোটেলগুলো শুরু হচ্ছে। তার সেখানে নয় অটো ধরতে হবে, নয় টোটো ধরতে হবে, কিছু একটা ধরে আপনাকে যেতে হবে। অথবা যারা গাড়ি করে যাচ্ছে তাদের তো অসুবিধা নেই, আর যারা বাইকে করে গেছে তাদের কোনো অসুবিধা নেই। তো সেই কারণেই বলছি, তো এই হচ্ছে ব্যাপার। আর একটা ব্যাপার আপনাদের বলি, ব্যাপারটা হচ্ছে আমরাই বোধহয় প্রথম ব্লগার যারা একটা 2 বছরের বাচ্চাকে নিয়ে বাইকে করে 5 ঘন্টা জার্নি করেছি। হয়তো আমার জানা নেই, হয়তো থাকলেও থাকতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কেউ এরকম ট্রাভেল করেছেন কিনা, তাহলে আমাদের ভালো লাগবে দেখে যে হ্যাঁ আমাদের মতো আরো কেউ একজন আছে যে যারা ট্রাভেল করছে বাইকে করে কষ্ট করে। আর যে ভিডিও বানাতে যে বিশাল কষ্ট হয় সেটা আপনারা জানেন। অ্যাকচুয়ালি যারা ভিডিও বানায় যারা আমাদের মতো ইউটিউবার আর কি, তারা অবশ্যই জানে যে ভিডিও একটা বানাতে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম করতে হয়। যে ঘুরতে যাচ্ছি বলে রিল্যাক্সেশন কিন্তু ব্যাপারটা একদমই তা নয়, ঠিক আছে। খালি চিন্তা করি যে হ্যাঁ কত সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো জায়গাটা, আর কি কি ভালোভাবে ইনফরমেশন দেবো ইত্যাদি ইত্যাদি। সেই কারণেই একটু যদি ভালোভাবে যদি ভিডিওটা লাইক করে দেন, শেয়ার করে দেন, সেই থেকে ভালোবেসে যদি একটু সাবস্ক্রাইব বাড়ান আর কি, সাবস্ক্রাইবার বাড়ান আর কি, তাহলে ভালো লাগবে, আমাদের আরো ভালো লাগবে। ভিডিও লাইক এবং কমেন্টগুলো আমাদের উৎসাহিত করে নতুন নতুন ভালো ভালো ভিডিও বানানোর ক্ষেত্রে, ঠিক আছে। তো একটু লাইক করবেন, ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন ভিডিওগুলো, যাতে তারাও এই ইনফরমেশন গুলো পায়। কারণ অনেকেই আছে যে দোলে এরকম প্ল্যান করে ঘুরতে যাওয়ার জন্য, তারাও যাতে দীঘাটা খুবই কমন ব্যাপার, তো অনেকেই যায়। তো সেই কারণেই এই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো আমাদের কানে এসছে সেগুলি আপনাদের বলেছি। যার তো কিছু বলার নেই, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। জানি না কোথায় কি যাবো, এখনো পর্যন্ত কোনো ঠিক হয়নি, তো দেখা যাক, ঠিক আছে। তো বাই বাই।